आज 2 জানুয়ারি। আজকে আমাদের বাড়িতে আমার সবথেকে প্রিয় বন্ধু এবং আমাদের প্রিয় ভাগ্নি শ্রাবন্তী এসেছে। আমরা দুজনে মিলে আজকে একটা ড্রয়িং বানাবো, সেটা আমরা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের এই ড্রয়িংটি খুব পছন্দ হবে আর কিছু না কিছু তো শিখতেই পারবে। ঠিক আছে, তাই এই ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত দেখো। আজ আমরা দুটো দুই ইউজ করে একটা খুব সুন্দর পাখি বানাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনাদের ঘরেও যদি কোনো বাচ্চা থাকে তাদের এই ভিডিওটি দেখান এবং উৎসাহিত করুন যাতে খুব সহজে খুব সুন্দর ড্রয়িং বানানো যায়, যেমন ভাবে আমি আজকে শ্রাবন্তীকে শেখাবো। এই ড্রয়িংটি বানানোর জন্য আমি ইউজ করব উডেন কালার পেন্সিল আর প্যাস্টেল। দুটো দুই ইউজ করে একটা খুব সুন্দর পাখি বানাবো। এই ড্রয়িংটি বানিয়েছি। তোমরা চাইলে আর্ট পেপার বা কোনো ড্রয়িং খাতা ইউজ করতে পারো। কালার কম্বিনেশন তোমরা নিজেদের মতো ইউজ করতেই। আমি তোমাদের রিকোয়েস্ট করবো এই ভিডিওটি শেয়ার করার জন্য যারা কিনা ড্রয়িং করতে বেশ ভালোবাসে।